মানুষের রিজিক বাড়ে কিভাবে জানেন? 4টা কাজ করলে মানুষের রিজিক বাড়ে। নাম্বার 1, গোপনে দান করলে মানুষের রিজিক বাড়ে। আপনি এমন ভাবে দান করবেন যেন আপনি এক হাতে দান করবেন, আপনার অন্য হাতও যেন বুঝতে না পারে। নাম্বার 2, বেশি বেশি করে ইস্তেগফার করতে থাকবেন। আপনি জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় জীবনে বহু পাপ করেছেন। আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আপনার রিজিক বেড়ে যাবে এবং আল্লাহ আপনাকে মাফ করে দেবে। নাম্বার 3, ফরজ নামাজগুলো আপনি জামাতে আদায় করার চেষ্টা করবেন। আপনি ফরজ নামাজগুলো বাসায় না পড়ে মসজিদে এসে জামাতে আদায় করার চেষ্টা করুন, দেখবেন ম্যাজিকের মতো আপনার